আসসালামু আলাইকুম। আমি শিখা ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল শিখা সোমটেলসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেকটা ভালো আছি। প্রতিদিনের যে রুটিন কাজ সেটাই শুরু করেছি। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস চেস্ট অফ ড্রয়ারের উপরে রাখি, ড্রেসিং টেবিলে রাখতে পারি না, কারণ আমার মেয়ে ওগুলো নিয়ে খেলা শুরু করে দেয়, নষ্ট করে ফেলে। তো বাধ্য হয়েই এখানে কিছু রাখি। আর আমার বেডরুমে খুব অল্প জিনিসপত্র এবং সাদামাটা, এটা খুব বেশি গোছাতে হয় না। চেস্ট অফ ড্রয়ারের উপরের অংশটা গুছালে, বেডটা গুছালেই পুরো রুমটাই গুছানো হয়ে যায়। মেয়ের টেবিল তো সবসময় ও পড়াশোনা করে, মোটামুটি গুছিয়ে রাখে। আমার ডিপ ফ্রিজের উপরের অংশটা আমি এভাবে গুছিয়ে রেখেছি, ডেকোরেশনও বলতে পারেন। এখানে একটা রিয়েল প্লান্ট আছে, কিছু রিয়েল ফ্রুটস আছে, আর কিছু আর্টিফিশিয়াল ফ্রুটস আছে। এখন পাশে যে বড় ফ্রিজটা আছে, এটা আজকে ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নেব। আমি যদিও রোজার শুরুতে ডিপ ক্লিন করেছিলাম, তো আজকে আর ডিপ ক্লিন করব না। আজকে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে সুন্দর করে ক্লিন করে নেব। মাঝে মাঝে এভাবে একটু ক্লিন করলে তখন আর পুরো ফ্রিজটাকে খুব তাড়াতাড়ি ডিপ ক্লিন করতে হয় না। অনেক দিন পর পর ডিপ ক্লিন করলেই চলে। এই ফ্রিজটার এই ডিপ অংশে আমি কোনো কাঁচা মাছ মাংসই রাখি না। এখানে ফ্রোজেন করা অন্যান্য আইটেম রাখি, যেমন এই যে এই পলি ব্যাগটাতে সিম রেখেছি ফ্রোজেন করে, আর আরেকটাতে মটরশুঁটি, আর এগুলোতে কিছু স্ন্যাক্স আছে। এই বক্সে কিছু আলুর চপ আর কিছু পেঁয়াজু ফ্রোজেন করেছি। এই তো এটাতে হালুয়া। তো এখানে এরকম কিছু রান্না করা বা কিছু ভেজিটেবলস, এটাতে গাজর আছে, এগুলোই আমি ফ্রোজেন করি। কাঁচা মাছ মাংসের সঙ্গে এগুলো রাখতে আমার ভালো লাগে না। আমি একটু খুঁতখুঁতে স্বভাবের মানুষ, যে কারণেই আমি এভাবে আলাদা করে রাখি। আর এই যে এই ছোট ছোট প্যাকেটগুলো, এগুলোতে ক্যাপসিকাম রেখেছি। আর এই প্যাকেটগুলো হচ্ছে নুডলসের প্যাকেট। যে ছোট ছোট নুডলসের প্যাকেটগুলো থাকে, ওগুলো আমি ফেলে দিই না, এগুলো জমিয়ে রাখি। দেখা যায় ছোট মাছ বা এরকম অল্প অল্প জিনিসপত্রগুলো এগুলোতে প্যাকেট করতে খুব সুবিধা হয়। তারপর একটা বক্সে বা অন্য একটা পলি ব্যাগে ভরে রেখে দিই। আর এই ফ্রোজেন করার জন্য আমি ট্রান্সপারেন্ট বক্সগুলোই বেশি ইউজ করি, কারণ এগুলোতে বাইরে থেকে দেখা যায় যে কোনটাতে কি আছে, তাতে আমার জন্য সুবিধা হয়। আর এই যে ডোরের সঙ্গেও আমি কিছু জিনিস রেখেছি ছোট ছোট বক্সে, যেগুলো ওখানে রাখা যায়। এখানে ছোট ছোট আইসক্রিম রেখেছি, ব্রেড ক্রাম রেখেছি, অল্প কিছু গাজর রেখেছি। আর ফ্রিজের এই নর্মাল অংশটা অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি, এখন গুছিয়ে নিচ্ছি। তবে নর্মালে যে খাবারগুলো গরম করে খেতে হবে, ওগুলো আমি ওভেন প্রুফ ডিশেই রেখে দিয়েছি, যেন এগুলো বারবার চেঞ্জ করতে না হয় ওভেনে দেওয়ার জন্য। সরাসরি এখান থেকে নিয়েই আমি ওভেনে দিয়ে গরম করে নিতে পারি। আর এই তো এই বক্সে কয়েক রকম ভর্তা আছে। আলাদা আলাদা বক্সে রাখার থেকে একটা বক্সের মধ্যেই রেখে দিয়েছি, এতে করে স্পেস কম লাগবে। ছোট ছোট বক্স যদি বেশি হয়ে যায় ফ্রিজে, তখন দেখা যায় হিজিবিজি অবস্থা হয়ে যায়, একটা নিতে গেলে আরেকটার সঙ্গে ধাক্কা লেগে যায়। রমজান মাস যেহেতু, কিছু হয়তো ইফতারির জন্য জিনিসপত্র আছে যেগুলো বক্সে করে এখানে রেখে দিয়েছি নর্মালে, যেমন জিলাপি, বুন্দিয়া, এগুলো তো আর বাইরে রাখা যায় না, এগুলো আমি বক্সে করে নর্মালি রেখে দিয়েছি। আর এগুলো তো একবারে বেশি খাওয়াও যায় না। আর তাছাড়া বেশ কিছু খাবারও জমে গেছে, তো আজকে আর আমার রান্না করতে হবে না। আর এই যে এই বক্সটা, এটাতে আমি কিছু খেজুরের গুড় রেখেছি। আর এই বক্সটাতে রুটি আছে, যেহেতু আমার হাজব্যান্ড রোজা রাখতে পারছে না, আমার ছোট মেয়েও, তো ওদের তো সকালে নাস্তা দিতে হয়, তো আমি রুটিটা বানিয়ে এখানেই রেখে দিয়েছি। এই তো আমার সবজির ড্রয়ার, এখানে সবজি খুব অল্প আছে, তবে সবজির ড্রয়ারের নিচে আমি একটা কটন কাপড় দিয়েছি, যেন সবজি থেকে যে পানিটা বের হয় ওটা কাপড় শুষে নেয়, এতে সবজি ভালো থাকবে। আর এই ডোরের এই পার্টটাতে আমি কিছু আলু বোখারার চাটনি রেখেছি। আর এই জারটাতে আমি বাসায় বানানো ঘি রেখেছি।
এই জারটাতেও বাসায় বানানো ঘি ছিল। আর এই পার্টটাতে আমি বিভিন্ন রকম সস রাখি, সয়া সস, টমেটো সস, বারবিকিউ সস। এভাবে আলাদা পার্টে আলাদা আলাদাভাবে কিছু জিনিস গুছিয়ে রাখার কারণ হলো অনেক সময় আমি হয়তো কাজ করছি, মেয়েকে বললে মেয়ে যেন এখান থেকে সহজে নিয়ে গিয়ে দিতে পারে। এই যে এখানে বিভিন্ন রকম মশলা, বিরিয়ানি মশলা, মাংসের মশলা, কালা ভুনার মশলা, এগুলো আলাদা আলাদাভাবে রাখা আছে। তো এই পার্টটাতে আমি এই ধরনের জিনিসই রেখেছি যেন আমি সহজেই এটা খুঁজে পাই এবং বাচ্চাদেরকে বললেও পাই। এই তো এখানে ইস্ট আছে, তো সামান্য ফুড কালার আছে। তো এই পার্টটা আমি এভাবেই গুছিয়েছি। আর এই তো নিচে পানি, তারপর কিছু কেনা ঘি, আরও টুকিটাকি জিনিসপত্র। তো এভাবেই আমি ফ্রিজটাকে গুছিয়ে রাখি, সবসময়ই কিন্তু এভাবে রাখি, যেহেতু আমি একা কাজ করি। আমার বাসায় প্রতিটা জিনিসই একটা নির্দিষ্ট জায়গায় রাখি এবং কাজ শেষে ওই জায়গায় আবার রাখি, যেন আমি বাচ্চাদেরকে বললেও সহজে খুঁজে পাই। এই তো কয়েকটা ডিম ওখানে আর ধরে নাই, তো এটা আলাদা একটা বাটিতে করে রাখলাম। তো এই হচ্ছে আমার ফ্রিজের ভিতরের ফাইনাল লুক। আমার ফ্রিজ গুছানো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা অনুযায়ী আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যদি কেউ এই কাজটি করে থাকেন তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। আর এই তো আমার পিহু এখন অনেকটা ভালো আছে। তো বৃষ্টিমণি আইডি থেকে আপু বারবার জানতে চাচ্ছিলেন যে আমার পাখিটার কি অবস্থা, একটু ভিডিও দিতে। তো ভিডিও দিব করে আর কয়েকদিন সুযোগ হয় নাই দেওয়ার, তো আজকে দেখিয়ে দিলাম। আপু সবসময়ই আমার ভিডিও দেখার চেষ্টা করে আর আমিও ওনার ভিডিওগুলো দেখার চেষ্টা করি। যখন অসুস্থ থাকি তখন দেখতে না পারলেও পরবর্তী সময়ে গিয়ে আমি ওনার যে কয়টা ভিডিও থাকে আমি দেখে আসি। তো অনেকেই আছে আমার ব্লগে এসে 2-4 দিন দেখে, আর আমি যখন অসুস্থ থাকি তাদের ব্লগ দেখতে পারি না, তখন তাদের ছায়াও খুঁজে পাওয়া যায় না। তো আমাকে যে সাপোর্ট করে আমি কিন্তু তাকে সত্যিই সাপোর্ট করি। আমার চ্যানেলটা গ্রো করতে যত সময় লাগুক, আমি রিয়েল সাবস্ক্রাইবার চাই এবং এই চেষ্টাই আমি করে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।